এই স্কিমটা ফার্স্ট সবাই তো ভালো তো বলে সেই কী বলে একবার সমীরের থেকে মাছ খেলাম তখন সমীর আসতে পারে আমি তোমাকে আসতে সেই দিনটা টাইম লাগবে মাছটাকে তো খেলি বড় সাইজ বড় সাইজ আরে ছিপটা খারাপ হয়ে গেছে তুই এই দিকটা ওইদিকে যাবে তো তোমরা এখানটা ভিড় করছো সেইটা না ওইদিকে চলে
সাঁতার পাতা জানে না ঠিক মতো এ আবার সাথে জানেন বলা যায় না মাছ জলের মধ্যে কি আবে ওখানে দাঁড়াতে পারবি এগা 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 খেলা ওখানে আয় সঙ্গে সঙ্গে আয় এখান দিয়ে আসো না ছোট না আয় সঙ্গে আয় আবার ঝাঁকি চলে আয় চল না আয় না আয় না রে ঝাঁঝি ধরে নিচে ওখানে চলে আরে ঠাই পাবে ওখানে দাঁড়া ছেলে দেবো ঠিক আছে সুতো মারো হ্যাঁ যাক বিরাট সাইজ হ্যাঁ 15 কেজি তো হবে